আমি যদি হতাম বুনহংস, বুনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে, ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নীরে, তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠেছে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপলি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন, নীল আকাশে খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র ধারা, শিরীষ বনের সবুজ রোমশ নীরে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ। হয়তো গুলির শব্দ, হঠাৎ তীর্যক গতিস্রোত, আমাদের শাখায়, আমাদের পাখায় পিষ্টনের উল্লাস, আমার কণ্ঠে উত্তর হাওয়ার গান। হয়তো গুলির শব্দ আবার, আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি। আজকের জীবনের এই টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বুনহংস হতাম, বুনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জলশিরি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে। কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই, বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ, খুঁজিছে নক্ষত্রে আমি কুয়াশার পাখনায়, সন্ধ্যার নদীর জলে নামে সে আলোক, জোনাকির দেহ হতে খুঁজেছি তোমারে সেইখানে, ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে, ধান সিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আধারে ভিজে শিরীষের ডালে সেই পাখি দেয় ধরা, বাঁকা চাঁদ থাকে তার মাথার উপর, শিঙের মতো বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর। শ্যামলী, তোমার মুখ সেকালের শক্তির মতন, যখন জাহাজে চড়ে যুবকের দল সুদূরে নতুন দেশে শোনা আছে বলে, মহিলারই প্রতিভায় সে ধাতু উজ্জ্বল, টের পেয়ে দ্রাক্ষা দুধ ময়ূর শয্যার কথা ভুলে সকালের রূঢ় রৌদ্র ডুবে যেত কোথায় অকুলে। তোমার মুখের দিকে তাকালে এখনো আমি সেই সমুদ্রের নীল, দুপুরের শূন্য সব বন্দর ব্যথা, বিকেলের উপকণ্ঠে সাগরের চিল, নক্ষত্র রাত্রির জল, যুবাদের ক্রন্দন, সব শ্যামলী করেছি অনুভব। অনেক অপরিমেয় যুগ কেটে গেল,
মানুষকে স্থিরতর হতে দেবে না সময়। সে কিছু চেয়েছে বলে এত রক্ত নদী। অন্ধকার প্রেরণার মতো মনে হয়, দূর সাগরের শব্দ শতাব্দীর তীরে এসে ঝরে। কাল কিছু হয়েছিল, হবে কি শাশ্বত কাল পরে। সুরঞ্জনা, ওইখানে যেও নাকো তুমি, বলো নাকো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালি আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও নাকো আর। কি কথা তাহার সাথে, তার সাথে আকাশের আড়ালে আকাশে। মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আছো। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। শোনা গেল রাশ কাটা ঘরে। 8 বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে ফাগুনের রাতের আধারে, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল। প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবে সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল। লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার, এই ঘুম চেয়েছিলে বুঝি। রক্ত ফেনা মাখা মুখে, মকরের ইঁদুরের মতো ঘাড় গুঁজি, আধার ঘুচির বুকের ঘুমায় এবার। কোনোদিন জাগিবে না আর, কোনোদিন জাগিবে না আর। জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে, অদ্ভুত আঁধারে, যেন সে জানালার ধারে উটের গ্রীববার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো প্যাঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো 2 মুহূর্তের ভিক্ষা মাগে। আরেকটি প্রভাতের ইশারায়, অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই যূথচারী আধারের গারণীর উদ্দেশ্যে। চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা, মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থাকে জীবনের স্রোত ভালোবেসে। রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রের ফের উড়ে যায় মাছি। সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন, যেন কোনো বিকীর্ণ জীবন, অধিকার করে আছে ইহাদের মন। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসথের কাছে একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা। একা যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে হয় না কো দেখা এই জেনে। অসথের শাখা করেনি কি প্রতিবাদ, জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি। থুর থুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার। ধরা যাক 2-1টা ইঁদুর এবার। জানায়নি পেঁচা এসে তুমুল গাঢ় সমাচার।
জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলে তোমার অসহ্য বোধ হলো। মর্গে কি হৃদয় জুড়ালো? মর্গে গুমোটে থেঁতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে। শোনো, তবু এ মিথ্যের গল্প। কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হই নাই। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ। সময়ের ঊর্ধ্বতনে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে। হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। জানি, তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আর এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে। আমাদের ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে আছে টেবিলের পরে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশথের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে। চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার। আমিও তোমার মতো বুড়ো হব। বুড়ি চাঁদটারে আমি করে দিব কালই দহে বেনু জলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার। এই মুহূর্তে আমাকে যারা শুনছেন সকলকে আমি সশ্রদ্ধেয় স্বাগত জানাচ্ছি আজকের নৈশকালীন রাত্রির কথামলা আড্ডায়। তারারা জেগে আছো। আসলে এই মুহূর্তে আমাকে যারা শুনছেন প্রত্যেকটি মানুষ আমার হৃদয় আকাশে জ্বলজ্বলে তারার মতো। তাই আমি বলছি, আপনারা জেগে আছেন মানেই তারারা জেগে আছে। আজ আপনাদের সাথে নিয়েই আজকের এই লাইভকাস্টটি বা পডকাস্ট লাইভকাস্ট যেটা বলেন সেটা চালিয়ে নিতে চাই আরও দীর্ঘক্ষণ। আর তার জন্য আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। আপনারা কমেন্ট করে আমাকে সাড়া দিবেন, আমি যেন বুঝতে পারি যে আপনারা আছেন, আপনারা শুনছেন, আপনারা দেখছেন। এই সহযোগিতাটুকু পেলে আমি হয়তো আরো অনেকক্ষণ আপনাদের সাথেই থাকতে পারি। কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুক ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ
ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউ এ ভেজা বাঙালির সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খোয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘে সাতরায়ে অন্ধকারে আসিতেছে নীরে, দেখিবে ধবল বক। আমারে তুমি পাবে ইহাদের ভিড়ে, আবার আসিব ফিরে। আমরা যাইনি আজও মোড়ে, আমরা যাইনি মোড়ে আজও, তবু কেবলই দৃশ্যের জন্ম হয়। মহিনের ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে, প্রস্তর যুগের সব ঘোড়া যেন এখনো ঘাসের লোভে চড়ে পৃথিবীর কিমাকার ডাইনামোর পরে। আস্তাবলের ঘ্রাণ ভেসে আসে এক ভিড় রাত্রির হাওয়ায়, বিষণ্ণ খড়ের শব্দ ঝরে পড়ে ইস্পাতের কলে। চায়ের পেয়ালা কটা বিড়াল ছানার মতো ঘুমে ঘেও কুকুরের অস্পষ্ট কবলে। হিম হয়ে নড়ে গেল ওপাশের পাইস রেস্তোরাঁতে। প্যারাফিন লণ্ঠন নিভে গেল গোল আস্তাবলে, সময়ের প্রশান্তির ফুঁয়ে। এইসব নিয়লিত স্তব্ধ তার জ্যোৎস্নাকে শুয়ে। কবে তব হৃদয়ের নদী বড়ি নিল অসমৃত সুনীল জলধি, সাগর শকুন্ত সমোল্লাসের রবে। দূর সিন্ধু ঝটিকার নভে বাজিয়া উঠিল তব দুরন্ত যৌবন। পৃথ্বীর বেলায় বসি কেঁদে মরে আমাদের শৃঙ্খলিত মন। কারাগার মর্মর তরে নিরাশ্রয় বন্দীদের খেদ কোলাহলে ভরে যায় বসুধার আহত আকাশ। অনবত শিরে মোড়া ফিরিতেছি ঘৃণ্য বিধিবিধানের দাস। সহস্রের অঙ্গুলি তর্জন নিত্য সহিতেছি মোড়া বারিধির বিপ্লব গর্জন। বড়িয়া লয়েছ তুমি তারে, তুমি বাসিয়াছ ভালো, তোমার পক্ষর তলে টগবগ করে খুন দুরন্ত ঝাঁঝালো। তাই তুমি পদাঘাতে ভেঙে গেলে অবচেতন বসুধার দ্বার। অবগুণ্ঠিতার হিমকৃষ্ণ আঙুলির কঙ্কাল পরশ পরিহরি গেলে তুমি মৃত্তিকার মদ্যহীন রস। তুহিন নির্বিশ্ব নিঃস্ব পান পাত্রখানা, চকিতে চূর্ণিয়া গেল সীমাহারা আকাশের নীল সামিয়ানা। বারব আরক্ত স্ফীত বারিধির তট, তরঙ্গের তুঙ্গগিরি দুর্গম সংকট। তোমারে ডাকিয়া নিল মায়াবীর রাঙা মুখ তুলিল, নিমেষে ফেলিয়া গেল ধরণীর শূন্য ভিক্ষা জুলি। প্রিয়ার পাণ্ডুর আঁখি অশ্রু কুহেলিকা মাখা গেল তুমি ভুলি। তুমি গেলে ভীরু হৃদয়ের ভিক্ষা, আতুরের লজ্জা অবসাদ অগাধের সাধ তোমার সাজায়ে ছেড়ে ঘর ছাড়া খ্যাপা সিন্দবাদ। মণিময় তোরণের তীরে মৃত্তিকার প্রমোদ মন্দিরে নৃত্য গীত হাসি
অশ্রু উৎসবের ফাঁদে, হে দুরন্ত দুর্নিবার প্রাণ তব কাঁদে। ছেড়ে গেলে মর্মন্তদ মর্মন বেষ্টন, সমুদ্রের যৌবন গর্জন। তোমারে খেপায়ে দেশে, ওহে বীর শের, টাইফুন ডঙ্কার হর্ষে ভুলে গেছ অতীত আখের, হে জলাধি পাখি। পেয়ে তব নাচিতেছে লেহারা দামিনী বৈশাখী, ললাটে জ্বলিছে তব উদয়াস্ত আকাশের রতচূড় ময়ূখের টিপ, কোন দূর দারুচিনির লবঙ্গের সুবাসিত দ্বীপ করিতেছে বিভ্রান্ত তোমারে। বিচিত্র বিহঙ্গ কোন মণিময় তরুণের দ্বারে, সহর্ষ নয়ন মেলি হেরিয়াছ কবে। কোথা দূরে মায়াবনে পরিদল মেতেছে উৎসবে, স্তম্ভিত নয়নে নীল বাতায়নে তাকায়েছ তুমি। অতি দূর আকাশের সন্ধ্যারাগ প্রতিবিম্ব প্রস্ফুটিত সমুদ্রের অচবিন্দ ইন্দ্রজাল চুমি সাজিয়াছ বিচিত্র মায়াবী। সৃজনের জাদুঘর রহস্যের চাবি আনিয়াছ কবে উন্মেচিয়া, হে জল ভেদিয়া। অল্লবন্দর পানে ছুটিতেছ তুমি নিশিদিন সিন্ধু বেদুইন। নাহি গৃহ নাহি পান্থশালা, লক্ষ লক্ষ উর্মি নাগবালা তোমারে নিতেছে ডেকে রহস্য পাতালে। বারুণী যেথায় তার মণিদ্বীপ জালে, প্রবাল পালঙ্ক পাশে মিন নারী ঢুলায় চামর, সেই দুরাশায় মোরে ভুলে গেছ পিছু ডাকা স্বর, ভুলেছ নোঙর। কোন দূর কুহুকের কুল লক্ষ্য করি ছুটিতেছে নাবিকের হৃদয় স্মাস্তুল, কে বা তাহা জানে। অচিন আকাশ তারে কোন কথা কয় কানে কানে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধে আসে, ডানার রৌদ্রগন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার নাটোরের বনলতা সেন। সুপ্রিয় শ্রোতা, আজকের এই নৈশকালীন লাইভ অনুষ্ঠানে আমি আপনাদের সাথে ছিলাম পীযূষ কান্তি সরকার, আর আপনারা দেখছিলেন কান্তিস ভার্বালাইজিং পেজ থেকে রাতের অনুষ্ঠান
তারারা জেগে আছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবারও কথা হবে আগামীকাল রাত ঠিক 11:30টায়, অর্থাৎ 11:30 আমার সাথে কথা বলতে এবং আমার সাথে আড্ডা দিতে নিশ্চয়ই আপনি আবারও চলে আসবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী কোনো ভিডিও আপনার সামনে সবার আগে চলে আসে। আগামীকাল আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।